কারণ এটা হচ্ছে সমগ্র সৌদির মধ্যে সব থেকে ক্লিন শহর, সব থেকে কম দামি ক্লাস মনে হয়। এগুলা একদম নর্মাল দেখা যাচ্ছে, দেখি দা প্রাইস কেমন। বাংলাদেশ বাংলাদেশ I'm from Noakhali. My name is Bangladesh. Sorry. You like an animal. We don't need you, not like everyone. My name is Riyaz Mahmoud. I'm from Bangladesh. I'm Dr. Joseph. Doctor? Yes. Where are you from? I'm from Nigeria. Nigeria? Yeah. Too many Nigerians are living in Bangladesh, you know? Wow. Are you serious? Yeah. Too many? Yeah, too many people. Wow. Faisal. Faisal, mashallah, mashallah, good name. Nice to meet you. Nice to meet you. Thank you. Why are you? Take care. I'm making a blog. Okay. I'm from Bangladesh. Bangladesh, huh? Yeah. Yeah, nice to meet you. Welcome. Hey, good afternoon. Welcome to my new blog. তো আসলে আমি এখানে এসে তেমন কোনো ব্লগ করতে পারি নাই, কজ এখানে ব্লগ করতে অনেক সমস্যা, কারণ আমার ক্যামেরার পিছনে যদি কোনো মেয়ে পড়ে তাহলে অনেক প্রবলেম, এই জন্য এখানে ব্লগ করা যায় না। তো আজকে বের হলাম, আমার একটি গ্লাস লাগবে, সানগ্লাস। এখন দেখি এখানে কোথায় পাওয়া যায় বা এখানে সানগ্লাসের দাম কেমন। আর আমার পাশে হচ্ছে সাগর দিয়ে, এখন বিকেলে বাচ্চারা খেলছে, সৌদি বাচ্চারা। দেখি কাউকে আজ করতে হবে যে এখানে কোথায় সব পাওয়া যাবে। আসসালামু আলাইকুম ব্রাদার, হোয়ার ইজ দ্য অপটিক্যাল শপ? অপটিক্যাল শপ দ্যাট সাইড, নেম সরি Faisal. Mashallah, mashallah, good name. Nice to meet you. Nice to meet you. Thank you. Why are you? Take care. I'm making a blog. Okay. I'm from Bangladesh. Bangladesh, huh? Yeah. Yeah, nice to meet you. Welcome. তো ভাই বললেন যে এদিকে নাকি চশমার দোকান আছে, এখন দেখি। আর এদিকে হচ্ছে সৌদির বাচ্চারা খেলছে বিকেলবেলায়। দেখি এদিকে বলো রাস্তার এই পাশে অপটিক্যাল শপ, মেবি রাস্তার এই পাশে একটা শপ দেখা যাচ্ছে। দেখি এখানে গিয়ে এখানে রোড ক্রস করতে হবে। অনেকক্ষণ পর রাস্তা পার হলাম, এই হচ্ছে সব। দেখি মাই গড, এটা এখন মেবি বন্ধ, এখন বাজে প্রায় 3:40, এখন সব বন্ধ। তাহলে সব কখন খুলবে? দেখি ওয়েট করতে হবে আমাকে, দেখি এখানে সব খুলতে কতক্ষণ লাগে। এখন মেবি সব খুলবে 4টার পরে, আমি একটু ওয়েট করি এখানে, দেখি তারা কখন আসে। আর এখন বাজে প্রায় 4:20, সব অলরেডি ওপেন। What's your name? How are you doing? I'm Dr. Joseph. Doctor? Yes. Where are you from? I'm from Nigeria. Nigeria? Yeah. Too many Nigerians are living in Bangladesh, you know? Wow. Are you serious? Yeah. Too many? Yeah, too many people. Wow. Nigerian people. So how are their lives there? I hope they are doing well. They're playing football. They are doing job. Oh, yeah. Okay. It's a pleasure seeing you. Nice to see you. What's your name? Which country are you? My name is Bangladesh.
Sorry, my name is Riaz Mahmoud. I'm from Bangladesh. Oh, okay, okay. You know Bangladesh? I know Bangladesh. I hear it, but I have not been to India before. Near of India. Near Pakistan. Oh, okay. Pakistan, Bangladesh, and India. And yeah, yeah. First Pakistan, then India, then Bangladesh. Okay, you guys are an Asia country, right? Yeah, Asian country. Okay. It's a pleasure seeing you. How is your family and everybody? All right. Assalamu alaikum. What's your name, brother? Zaka. Zaka. Yes. Where are you from? India. India? Yes. Where from India? India, Delhi. Delhi? Near to Delhi. Okay, I already visited India. Yeah, you already visited India? Yeah, yeah, yeah. Which place? In Delhi, Rajasthan, Punjab, wow. Kashmir, Kolkata. Mashallah, are you from? Bangladesh. Bangladesh, where? Bangladesh, where? Chitna? Bangladesh, do you know Noakhali? Noakhali, yeah, I hear the name. I'm from Noakhali. You are from Noakhali. Good. Okay. Can you show me somewhere? Yes. Good. Show me the black one, black. The black. Oh, that's the sunshine. Mm. Here? Yeah. It's all up here, the sunglasses. These for the ladies and those for the men. For the men. So what is the price? Wow. 810 I got. It's too much. Oh, anybody coming? New arrival. You can shop Mutun glass. দেখি এটা কেমন দেখি এটার প্রাইস কেমন এটার প্রাইস হচ্ছে 680 মাই গড এইটার প্রাইস হচ্ছে 680 Around 15,000 taka. Wow. It's too much. It's not about money, it's made about a smooth, friendly, refreshing followers. More friends, more options. চলে মোটামুটি এটার প্রাইস কেমন ওয়াও এর প্রাইস হচ্ছে 780 ভাই বুঝলাম না এখানে তো প্রাইস কেন দেখি এটার প্রাইস কেমন 655 ওয়াও ভাই বুঝলাম না এই প্রায় এই ক্লাসের এত দাম দেখি এগুলোর দাম কেমন এই নর্মাল গ্লাস এটার প্রাইস হচ্ছে 470 টু মাচ 695 700 রিয়াল প্রাইস হচ্ছে 810 My God. এটার প্রাইস হচ্ছে 1045 কার্টার
ticket price kemon my god ei eta price 2450 my god eta price 2450 in normal class my god এটার প্রাইস কেমন এটার প্রাইস হচ্ছে 2165 এখানে যে প্রাইস গ্লাসের বুঝলাম না এখানে কেমন প্রাইস হচ্ছে 1320 রিয়াল ভাই অনেক দাম সৌদি আরবে এই গ্লাসগুলা বাংলাদেশে সর্বোচ্চ 2000 সর্বোচ্চ 2000 হবে আর এখানে 1320 দেখি এটার প্রাইস কেমন খুবই নর্মাল গ্লাস এটার প্রাইস হচ্ছে মাই গড 1790 এই গ্লাসটার দাম 1790 মাই গড দেখি এগুলোর প্রাইস কেমন মিতি চোখে জন্য দেখি এটার প্রাইস কেমন এইটার প্রাইস হচ্ছে 3290 মাই গড এটা প্রায় 70,000 বাংলাদেশে 70,000 বাংলাদেশ সব থেকে কম দামি ক্লাস মনে হয় এগুলা একদম নর্মাল দেখা যাচ্ছে দেখি দা প্রাইস কেমন এটার প্রাইস হচ্ছে 190 প্রায় 200 রিয়েল বাংলায় প্রায় 4500 টাকার মতো মাই গড কী বলে ভাই এইটার দাম এত টাকা প্লাস্টিকের একটা গ্লাস কী বলে ভাই এতো ভাই প্লাস্টিকের গ্লাস এটার প্রাইস প্রায় বাংলায় 4500 টাকার মতো মাই গড দেখি এগুলোর প্রাইস কেমন এটা মনে হয় বাচ্চাদের একদমই নর্মাল এটার প্রাইস হচ্ছে সেম 190 এগুলা বিডিতে পাওয়া যাচ্ছে 190 টাকায় আর এখানে 190 রিয়েল কি যে একটা অবস্থায় জায়গা দেখি এগুলা রেবন হ্যাঁ এখানে হচ্ছে রেবনের গ্লাস দেখি এখানে প্রাইস কেমন মোটামুটি চলে প্রাইস হচ্ছে 840 ভাই এটা বিডিতে সব এটা বিডিতে সর্বোচ্চ প্রাইস হবে 500 বিডিতে আর এখানে এটার প্রাইস হচ্ছে 840 রিয়াল প্রায় বাংলায় 19,000-20,000 টাকা রেবনের ক্লাস দেখি এটার প্রাইস কেমন এটা হচ্ছে 785 ভাই বুঝলাম না
a glass at a price. এটা রেবনের দেখি প্রাইস কত এটার খুব সুন্দর গ্লাস গ্লাসটা খুব সুন্দর এটার প্রাইস হচ্ছে মাই গড 1125 এখন দেখি একটা গ্লাস নেওয়া যায় কিনা কম দামের মধ্যে কম প্রাইসে এটা খুব ভালো লাগছে রেবনের চলে বেশ কত এটা হচ্ছে 625 ভাই এখানে প্রাইস কিন্তু অনেক বেশি অতিরিক্ত এটা হচ্ছে মোনাকো আপনারা হয়তো অনেকে জানেন মোনাকো হচ্ছে একটি কান্ট্রি নিয়ার অফ ইতালি এটা প্রাইস কেমন এখানে প্রাইস দেওয়া নাই এই যে মোনাকো একটা আছে এটার প্রাইস হচ্ছে 395 অ্যারাউন্ড 400 মিনস প্রায় 9000 টাকার মতো এরকম জিমিচো গুচ্চি এখানে লেখা গুচ্চি বাট এখানে গুচ্চি ব্র্যান্ডের কোনো গ্লাস নেই গুচ্চি লেখা আছে বাট কোনো গ্লাস নেই গুচ্চি ব্র্যান্ডের ভাই আমার চাপ দিছে দেখি ওয়াশরুম পাই কিনা এখানে ব্রাদার হোয়ার ইজ দ্য ওয়াশরুম ইটস আপস্টেয়ার আপস্টেয়ার ইউ ক্যান ইউজ ওকে থ্যাংক ইউ এটা হচ্ছে ওদের সিঁড়ি উপরে ওঠার দেখি কেমন আছে থ্যাংক ইউ এটা হচ্ছে ওদের ওয়াশরুম যাক বাঁচা গেল এখানে মেবি পানি আছে পানি তো তো এখানে গ্লাস কিনতে এসে আমি তো অবাক কারণ এখানে দাম কিন্তু অনেক বেশি ভাই খুব এক্সপেন্সিভ 1000 রিয়াল 3000 রিয়াল মাই গড সো এখান থেকে গ্লাস কিনে হবে না মেবি Thank you so much. Okay. Have a nice day. My brother from Bangladesh. Brother, have any bakala here? Bakala here? I don't know, brother. It's very far from here. Far from here? Far from here. Okay. So, see you. See you, brother. Thank you so much. You're welcome. Anytime. Okay. ভাই এখান থেকে কোনো গ্লাস কিনতে হবে না ভাই আমার যা আছে তাই ভালো এটাই বেস্ট আমার গ্লাস কিনতে হবে না এখান থেকে এখন প্রায় সন্ধ্যা নেমে আর এখন নামাজ পড়তে হবে এখানে কোন জায়গায় মসজিদ এখন প্রায় সন্ধ্যা ওয়াও অসম ভিউ খুশি সেই দেখি এইদিকে আরও কোনো গ্লাসের দোকান পাই কিনা এটা হচ্ছে ফার্মাসি নাহাদি ফার্মাসি এ হচ্ছে আরেকটা শপ অপটিক্যালস রাইট আসসালামু আলাইকুম ইজ নাও ক্লোজ ইজ ইজ নাও ক্লোজ ইয়েস দে আর ক্লোজিং আপনার সালা ইউ ক্যান ইয়েস ইয়েস ওকে ওকে থ্যাংক ইউ এটা এখন বন্ধ ফরসালা আর এই শহর কিন্তু খুবই জোর শহর
কারণ এটা হচ্ছে সমগ্র সৌদির মধ্যে সব থেকে ক্লিন শহর। এটার নাম হচ্ছে রয়্যাল কমিশন। এটা হচ্ছে মেবি ডেন্টাল, রাম ডেন্টাল, মেবি মেডিকেল। এটা হচ্ছে সিটি। আসসালামু আলাইকুম। দিস ইজ দ্য মস্ক টু প্রে সালা। মেবি সামনের দিকে মসজিদ, আর এখানে ভিউটা জোস। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো পর্বে। আজকে এখানেই আল্লাহ হাফেজ, সি ইউ। You like an animal.